হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সুহা কুকিং অ্যান্ড ব্লগ। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকে আমি শেয়ার করব ওয়াশিং মেশিনে আমরা কিভাবে কাপড় চোপড়গুলো ক্লিন করি। এই যে আমার এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের একটি ওয়াশিং মেশিন। আর এই যে লেখা আছে এখানে 10 কেজি। এখানে 10 কেজি ওইতে কাপড় চোপড় দেওয়া যায়। তো এই ভিতরটা একটু দেখাই। এই যে ওয়াশিং মেশিনের এখানে হচ্ছে একটা ড্রয়ার, আর এ পাশে আমরা দেবো লিকুইড, আর এই পাশে দেবো হচ্ছে হুইলের গুঁড়ো সাবানটা, যেটাই আমরা ইউজ করি, যেই ব্র্যান্ডেরই হোক, এভাবে আটকে দেবো। আর এই যে ভিতরটা ডায়মন্ডের মতো একদম চকচকে। আর এই যে এখানে আছে একটা, এই যে এটা একটা ছাঁকনি। আর এটা হচ্ছে কাপড় চোপড় ধোয়ার পরে যদি কোনো সুতা, আলগা ময়লা, সেগুলো এখানে যেয়ে এই ডাস্টবিনে জমে। তো এটা কাপড় চোপড় ক্লিন করার পরে এটাকে খুলে ওয়াশ করে নিতে হয়। তো আমি এখন লাগিয়ে দিচ্ছি। আজকে কাপড় চোপড় ধোয়ার পরে আমি এটা আবার ক্লিন করে নেব। এই যে লাগিয়ে দিয়েছি। তো এখন দেখাবো আমরা কীভাবে কাপড় চোপড়গুলো ওয়াশ করার জন্য এটার ভিতরে দিয়ে দিই, সেটাই শেয়ার করবো আজকে। তো এই যে ঝুড়িতে কাপড় চোপড় নিয়ে নিয়েছি। এবার আমরা একটা একটা করে ঝেড়ে ঝেড়ে দিয়ে দেবো। এই যে এভাবে ঝেড়ে দিতে হবে, কারণ ভিতরে যদি কোনো কয়েন অথবা লোহা জাতীয় কিছু থাকে তো ওয়াশিং মেশিনের ভিতরে আটকে যেতে পারে, তখন সমস্যা হবে। এই জন্য তো এই যে একটা একটা করে দিয়ে দিচ্ছি কাপড় চোপড়গুলো। এই যে একটা একটা করে সবগুলো কাপড় চোপড় দিয়ে দিচ্ছি। আজকে যে কাপড় চোপড়গুলো ওয়াশ করবো সব আমাদের দেওয়া হয়ে গেছে। এবার আমরা লিকুইড আর ডিটারজেন্টটা দিয়ে দেবো। এই যে এখন সুহা ডিটারজেন্ট দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আমরা 4 চামচ ডিটারজেন্ট দিয়ে দিয়েছি। যে পরিমাণ কাপড় চোপড় আছে এই পরিমাণ ডিটারজেন্টই পরিষ্কার হয়ে যাবে। আর এবার হচ্ছে ড্রয়ারটা আটকে দিচ্ছি। আর এবার ঢাকনা লাগিয়ে দেবো। এই যে এবার হচ্ছে পাওয়ার বাটনটা অন করে দিব ওয়াশিং মেশিনের। এই যে অন হয়ে গেছে। এবার হচ্ছে এই যে এবার স্পিন টাইম, এই বাটনটা হচ্ছে অনে দিয়ে দেব আমরা। তো এবার হচ্ছে রেঞ্জ টাইম, এটাও থাকবে আমাদের অনে। আর এই যে এখানে হচ্ছে ওয়াটার লেভেল আমরা 6 দিয়ে দেব। আর এই যে ওয়াটার লেভেল দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ওয়াশ টাইম 6 দিয়ে দিয়েছি, আর ওয়াটার লেভেল হচ্ছে অনে। আর এই যে এবার স্টার্ট করে দিলে আমাদের ওয়াশিং মেশিনটা পুরোপুরি টাইম সেট করে নেবে যে কতক্ষণে আমাদের কাপড় চোপড়টা ওয়াশ হবে। এই যে কাপড় চোপড়গুলো সেট হতে শুরু করেছে। আর এবার ওয়াশিং মেশিন পরিমাণ মতো পানি নিয়ে নেবে। এই যে কাপড় চোপড়গুলো আমাদের 44 মিনিট ওয়াশ করা হবে। মেশিন তার টাইম সেট করে নিয়েছে। আর এই যে পানি আসতে শুরু করেছে মেশিনের মধ্যে। আমরা কিন্তু বাসায় যখন কাপড় চোপড় ধুই তখন 30 মিনিট 15 মিনিটের বেশি ধোয়া হয় না একটা কাপড় চোপড়। তো তার চেয়ে মেশিনে যদি কাপড় চোপড়গুলো ওয়াশ করা হয় তাহলে একেবারে 44 মিনিটে ও কিন্তু 3-4 বার করে কাপড় চোপড়গুলো কেচে পরিষ্কার করে ধুয়ে ময়লা পানিটা ড্রেন করে বের করে দিবে, আবার নতুন পানি নিয়ে নেবে। তো হাতে ধোয়ার চেয়ে মেশিনে ধোয়া কাপড় চোপড়গুলো অনেক বেশি পরিষ্কার হয় আর অনেকটা সুন্দর হয়। তো আবার অনেকে মনে করেন যে ওয়াশিং মেশিনে কাপড় চোপড় ধোয়া একটা বিলাসিতা, কিন্তু না। যারা মা বোনরা ওয়াশিং মেশিন ইউজ করে তারা জানে যে ওয়াশিং মেশিনের কতটা প্রয়োজন একটা সংসারে। অনেক কাপড় চোপড় হয় বাচ্চাদের ঘরে, সেগুলো প্রতিদিন ধোয়া অনেকটা কষ্টকর। তো একটা ওয়াশিং মেশিন থাকলে অনেকটা
সময় বাঁচানো যায় এবং অনেকটা কাজ থেকে রক্ষা পাওয়া যায়, আর কাপড় চোপড়গুলো পরিষ্কারও হয় ভালো। মেশিন পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিচ্ছে। তো পানি নেওয়া হয়ে গেলে মেশিন ঘুরতে শুরু করবে, কাপড় চোপড়গুলো ঘুরতে শুরু করবে ধোয়ার জন্য। তো ওয়াশিং মেশিন পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছে, আর এবার এই যে কাপড় চোপড়গুলো কাচতে শুরু করে দিয়েছে ঘুরিয়ে ঘুরিয়ে। আমি একটু ক্যামেরাটা একেবারে গ্লাসের সঙ্গে নিয়ে দেখাচ্ছি যে কীভাবে কাচে কাপড় চোপড়গুলোকে। এই যে এবার হচ্ছে মেশিন পানিগুলো ড্রেন করে দেবে, আর নতুন পানি আবার নিয়ে নিচ্ছে। একদিকে ময়লা পানিগুলো বের করে দিচ্ছে, আর অন্য দিক দিয়ে নতুন পানিগুলো নিয়ে নিচ্ছে কাপড় চোপড়গুলো সুন্দরভাবে কাচার জন্য। মেশিনে 44 মিনিট টাইম সেট করে নিয়েছিল, আর এখন আরও 39 মিনিট কাপড় চোপড়গুলো ধোবে। ছয় মিনিট অলরেডি মেশিন তার কাপড় চোপড়গুলো কেচে নিয়েছে, আর এখনও এই যে। তো মেশিনে কিন্তু বেশ ভালো কাপড় চোপড় পরিষ্কার হয়, মেশিন অনেকক্ষণ বসে কাপড় চোপড়গুলো কাচে। তো একটা বাসায় ফ্রিজ যেমন জরুরি, আমি মনে করি একটি ওয়াশিং মেশিনও সেই রকমেরই জরুরি। আর বাসায় একটা ওয়াশিং মেশিন থাকলে যে বাসায় থাকুক না কেন, সব মা বোনদের অনেক বেশি সময় সাশ্রয় হয় এবং খুব সহজেই কাপড় চোপড়গুলো ওয়াশ করে নিতে পারে। এই যে ওয়াশিং মেশিনে শুধু যে নর্মাল কাপড় চোপড় ধোয়া, ওয়াশিং মেশিনে এই যে জিন্সের অপশন রয়েছে, তারপরে এই যে সুপার ক্লিন, তারপরে কুইক ওয়াশ, এই যে বিভিন্ন রকমের অপশন রয়েছে। তবে এগুলো প্রয়োজন পড়লে দেওয়া যাবে। আর নর্মাল কাপড় চোপড় এই যে আমি যেগুলো এখন ধুচ্ছি সবসময় ব্যবহারের কাপড় চোপড়গুলো, এগুলো হচ্ছে দেওয়ার পরে স্টার্ট দিয়ে পাওয়ার বাটন অন করে দিলে মেশিন নিজে নিজেই সেট করে নিতে পারে সব কিছু। এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের একটি ওয়াশিং মেশিন, ব্যবহার করা খুবই ইজি। তো আমি যেভাবে মেশিনটি ইউজ করি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, আমি অন্য কোনো রিপ্লাই ভিডিওতে কমেন্টের উত্তর দিয়ে যাব।
এই যে কাপড় চোপড়গুলো ভালোভাবে ওয়াশ করা হয়েছে। আর এখন হচ্ছে এই যে এখানে হচ্ছে আমার পানির ড্রেনের লাইন, এই যে বেসিংয়ের লাইনের সাথে দেওয়া আছে। তো এখান থেকে পানিটা ড্রেন করে দিচ্ছে, পানির শব্দ শোনা যায়। এই যে পানিটা ড্রেন দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর এখান থেকে ময়লা পানি বের করার পরে মেশিন আবার নতুন করে পানি নিয়ে নেবে, আবার নতুন করে কাপড় চোপড়গুলো ওয়াশ করতে থাকবে। এরকমের 3-4 বার ওয়াশ করবে। তো যতক্ষণে ওর টাইম শেষ না হবে ওয়াশ করবে, এবং একেবারে শেষে কাপড় চোপড়গুলো শুকিয়ে নেবে। 85% শুকিয়ে যায় কাপড় চোপড় মেশিনে ধোয়ার পরে। তারপরে 15 মিনিটের মতো কাপড় চোপড়গুলো ফ্যানের বাতাসে অথবা রোদে শুকাতে হয়। তবে আমি যে কাপড় চোপড়গুলো ওয়াশ করতে দিয়েছি এগুলো কোনোটা থেকেই রং ওঠে না, সেই জন্য আমি একত্রে দিয়েছি। আপনাদের কোনো কাপড় চোপড় থেকে যদি কালার ওঠে তো সেই কাপড় চোপড়গুলো আলাদা করে ধুয়ে নেবেন। আর মেশিনে ধুইলে কলারের যে ময়লা পড়ে, তারপরে হাতায়, প্যান্টের শার্টের হাতা পায়ে যে ময়লাগুলো থাকে প্যান্টের পায়ে, ওগুলো হচ্ছে আলাদাভাবে একটু ধুয়ে নিতে হবে। সেগুলো মেশিনে দিলে একেবারে সুন্দরভাবে ক্লিন হয় না। কঠিন কোনো দাগ থাকলে সেইটা আর কি আলাদাভাবে ব্রাশ দিয়ে ডলে তুলে নিতে হবে, তারপর ওয়াশিং মেশিনে দিতে হবে। তবে নর্মাল যে ময়লাগুলো সেগুলো প্রতিদিন ইউজের যে কাপড় চোপড় ওগুলো একেবারেই পরিষ্কার হয়ে যায়। তো এই যে মেশিন ময়লা পানিগুলো বের করে এই যে হালকা শুকিয়ে নিচ্ছে, তারপরে হচ্ছে আবার নতুন করে পানি নিয়ে পরিষ্কার করে ধোবে। তো মেশিন একবার কাপড় চোপড়গুলো ধুয়ে একেবারে শুকনো করে ক্লিন করে নিয়েছে। এখন আবার নতুন করে পানি নিয়ে আবার নতুন করে ধোবে। এই যে এখন আবার দ্বিতীয়বারের মতো পানি নিয়ে নিচ্ছে। আর এবার আবার পানি নেওয়ার পরে আবার সুন্দর করে ঘুরে ঘুরে কাপড়গুলো কাচতে থাকবে। মেশিনটা ওয়াশিং মেশিনে কাপড় চোপড় ধোয়ার জন্য ওয়াশিং মেশিন অনেকটা সময় নেয়, প্রায় 1 ঘন্টার কাছাকাছি। 44 মিনিট সময় ধরে মেশিন কাপড় চোপড়গুলো ধোবে। তো এখন অনেকটা সময় ধুয়ে নিয়েছে, 2-3 বার পরিষ্কার করে পানি ড্রেনেজ করে আবার নতুন পানি নিয়ে এই যে কাছাকাছি করতেছে। তো এতক্ষণ তো আর আমি মেশিনের কাছে থাকবো না, তো আমি রান্নাঘরে চলে গিয়েছি রান্না করার জন্য। আর এখন এসে আবার একটু শেয়ার করতেছি কাপড় চোপড়কে ধোয়া কোন পর্যায়ে। তো মেশিনের কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে গেলে মেশিন নিজে নিজে অ্যালার্ম দেবে, আর তখন এসে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কাপড় চোপড়গুলো ধোয়ার পরে মেশিন থেকে কী পরিমাণ শুকনা অবস্থায় বের হয়েছে, পরে এসে শেয়ার করব। এই যে ওয়াশিং মেশিনে কাপড় চোপড়গুলো সম্পূর্ণ ওয়াশ করা হয়ে গেছে। আর এবার এই যে কাপড় চোপড়গুলো শুকিয়ে নিচ্ছে। আর মাত্র 6 মিনিট বাকি আছে। তো এই 6 মিনিট হচ্ছে কাপড় চোপড়গুলো সুন্দরভাবে শুকিয়ে নেবে মেশিন। তো
ওয়াশিং মেশিনে কাপড় চোপড়গুলো শুকানো হয়ে গেলে একটা অ্যালার্ম বেজে উঠবে, আর তখন আমি মেশিনটা খুলে আপনাদের সাথে শেয়ার করব যে কাপড় চোপড়গুলো কতটুকু পরিমাণ শুকালো। এই যে আর মাত্র 3 মিনিট বাকি আছে, আর দেখুন কত দ্রুত ওয়াশিং মেশিনটি ঘুরছে আর কাপড় চোপড়গুলো সুন্দরভাবে শুকিয়ে নিচ্ছে। এই যে ওয়াশিং মেশিনের কাজ একেবারেই কমপ্লিট, ধোয়া শেষ, আর মাত্র 1 মিনিট আছে। তো এখনই মেশিন বন্ধ হয়ে যাবে আর অ্যালার্ম দিয়ে উঠবে। তো এবার এখন আমি ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি যে কাপড় চোপড়গুলো কেমন ওয়াশ হয়েছে। এই যে একেবারে সম্পূর্ণ শুকিয়ে গেছে, 85%। তো একটু হালকা ভিজা ভিজা আছে, তো আমরা এটা এখন ফ্যানের বাতাসে অথবা ব্যালকনিতে রোদে শুকো দিয়ে দিলে সম্পূর্ণ শুকিয়ে যাবে। তো এখন আমি কাপড় চোপড়গুলো শুকাতে দিয়ে দেব। আর এই যে দেখালাম যে কী পরিমাণে শুকিয়েছে, কোনো পানি নেই, তো হালকা হালকা ভিজা। 10-15 মিনিট রোদে অথবা ফ্যানের বাতাসে রেখে দিলে সম্পূর্ণ কাপড় চোপড়গুলো শুকিয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।